হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ড্রিম অ্যাডভেঞ্চার অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার ব্লগ। তো আজকে কোনো ব্লগ কিচ্ছু হবে না বা কোথাও যাচ্ছি না। আজ একটা নতুন জিনিস অর্ডার করেছিলাম, যেটা আজ আমাকে ডেলিভারি দিয়ে গেল। তো সেটা তোমাদের সামনে দেখাবো, কি জিনিসটা নিয়ে আসলাম আর জিনিসটা কেমন হতে চলেছে বা ভবিষ্যতে কি হতে চলেছে, আমার কেমন কি ভিডিও বানাতে চলেছি সেগুলো আজকে তোমাদেরকে বলবো। তো সবার ফার্স্ট আগে দেখাই যে জিনিসটা তোমাদের নিয়ে এসেছিলাম। তো সেই জিনিসটা দেখো। তো সেই জিনিসটা হচ্ছে এইটা। এটা হচ্ছে, তোমরা সবাই দেখে বুঝতে পারছো না হয়তো, বা এটা হচ্ছে ক্যাম্প। এটা হচ্ছে টেন্ট, ঠিক আছে? তো এটা হচ্ছে কি যে টেন্ট। তো এটা আমি অর্ডার করেছিলাম। তো অর্ডার করার পরে তো এই জাস্ট কিছুক্ষণ আগে দিয়ে গেল। তো চলো তোমাদের সামনে এটা আনবক্সিং করি, আর কিভাবে কি সেটিং করতে হয়, কি ব্যাপার কি বৃত্তান্ত, সেটাও তোমরা দেখতে থাকো। তো চলো সেটিং করা যাক আগে। হ্যাঁ, তো তোমরা দেখতে থাকো, আমি এটা আনবক্সিং করছি। তো সবার প্রথমে চেনটা খোলা যাক। তো দেখতে পাচ্ছ ভিতরে এই হচ্ছে সেই জিনিসটা। আর এইটাও দিয়েছে কি একটা, আর এইগুলো সব ক্লিপ, হুক, ইয়ে টাইপের। তো দেখা যাক কি। আমি কোনোদিন আগে সেটিং করিনি, তো তো সেটিং করি, আর তোমরাও দেখতে থাকো কী সেটিং হয়। তো আর তোমরা সবাই কমেন্ট করে জানিও কেমন হচ্ছে, ঠিকঠাক করতে পারলাম কি না সেটিং, সেটাও তোমরা কমেন্ট করে জানিও। তো দেখতে থাকো। হ্যাঁ, চলো আগে এগুলো সাইড করে রাখি, তারপরে দেখছি এগুলো কী কাজে লাগে। সবার ফার্স্ট কাজ হচ্ছে এটা। এগুলো হচ্ছে গিয়ে সব তোমার স্টিক। এই স্টিকগুলো আর কি লাগবে। তো দেখা যাক কেমন হয়, দেখতে থাকো। এই যে এর মধ্যে আছে হচ্ছে দুটো স্টিক। এবার এইগুলোকে সব এইভাবে সেটিং করে নিতে হবে। তো তো একটা স্টিক লাগানো হয়ে গেছে, আর একটা স্টিক এটা লাগাতে হবে। তো আগে এটা লাগাই। এবার থেকে ধামাকা হতে চলেছে, তোমরা শুধু আমার চ্যানেলে জুড়ে থাকো। এবার থেকে তোমরা সোলো ক্যাম্পিং দেখতে পারবা। আর আশা করি বাংলাতে ক্যাম্পিং এই প্রথম কেউ করছে। তো বাংলাতে এই প্রথম কোনো ক্যাম্পিং হতে চলেছে। আর তোমরা সবাই সাপোর্ট করো, যাতে বাংলার এই ক্যাম্পিংটাকে আরও একটা ভালো জায়গায় গিয়ে দাঁড় করাতে পারি। তো তার জন্য তোমাদের সবার আমার সাথে জুড়ে থাকতে হবে। আর যারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছো, তারা সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে আমার সাথে জুড়ে থাকো। বাংলার এই সোলো ক্যাম্পিংটাকে একদম একটা বিশাল একটা জায়গায় যাতে আমরা নিয়ে যেতে পারি সবাই মিলে। তো তার জন্য আমাদের সবাইকে এক হতে হবে। তো তোমরা দেখো, কি বলবো।
হয়ে গেছে রেডি, দেখতে পারো, এই দেখো। তো এবার বাস সিম্পল একটা ব্যাপার, ঠিক আছে, আর কোনো কিচ্ছু না। দেখো কেমন হয়েছে, তোমরা সবাই কমেন্ট করে জানিও তোমাদের সবার কেমন লাগছে। আর আর এই যে জিনিসটা এটাও এখানে লাগাতে হবে। এই যে এইখান দিয়ে হাওয়া এয়ার যাওয়ার জন্য, তো এখানে নেট আছে, ঠিক আছে। তো নেটটা যেহেতু আছে, তো বৃষ্টি টিষ্টি হলে এখান দিয়ে জল পড়তে পারে, যার জন্য এইটা দিয়েছে। তো এইটা আমাদেরকে লাগাতে হবে। দেখো এই যে সবগুলো ক্লিপ আছে, এইখানে লাগিয়ে দিতে হবে এটা। ব্যাস, তো চলো এবার আমরা ভিতরে গিয়ে দেখি কেমন ভিতরটা। হ্যাঁ, হাওয়া হচ্ছে অলরেডি, অলরেডি হাওয়া হচ্ছে, আর আকাশের অবস্থা দেখতে পাচ্ছ, আকাশে প্রচুর মেঘ করেছে। এখন যেহেতু দুপুর, তো দুপুরবেলা যে পরিমাণে রোদ্দুর থাকার কথা ছিল সেখানে আজকে এখন এত অন্ধকার হয়ে গেছে, প্রায় অন্ধকার হয়ে এসছে, পুরো মেঘ আকাশে। তো আমি সেই জন্য ছাদের উপরে আসলাম আরও। তো এবার ভিতরটা যাওয়া যাক, এবার ভিতরটা গিয়ে দেখো তোমাদের কেমন লাগে। তো চলো এবার ভিতরটা আমরা দেখি কেমন কি, মানে ভিতরে কত ক্যাপাসিটি আছে, বা কেমনভাবে থাকা যাবে, বা কতজন আমরা ভিতরে থাকতে পারবো। লেখা ছিল নাকি 4 জন 5 জন 6 জন, তো আমরা সেটাই ভিতরে ঢুকে দেখি যে আমরা কতজন থাকতে পারি। তো চলো, এই হচ্ছে তার ভিতরে, এই দেখো। তো আমি এখন পুরো ক্যাম্পের ভিতরে আছি বসে, আর এই যে ভিতরে বেশ দুজনের জন্য পারফেক্ট জায়গা একদম, মানে ভিতরে যদি দুজন বসি তাহলে কোনো অসুবিধাই নেই, দুজনের জন্য একদম পারফেক্ট। আমরা মানে দুজন আরামসে এখানে শুতেও পারবো, ব্যাগ ট্যাগ রেখে সব কিছু করে দুজন একদম কমফোর্টেবল ভিতরে। তো এই হচ্ছে ক্যাম্প, আর তোমরা সবাই কমেন্ট করে জানিও কেমন হচ্ছে বা কেমন হয়েছে আমার ক্যাম্পটা, টেন্টটা। তো আর সবথেকে যেটা তোমাদের বললাম, বাংলায় এই সর্বপ্রথম, এর আগে কোনো কন্টেন্ট ক্রিয়েটার যারা মানে যে এরকম ক্যাম্পিং করতে চলেনি, তো বাংলায় এই প্রথম কন্টেন্ট, মানে কোনো এরকম কন্টেন্ট আসতে চলেছে। আর আশা করি তোমরা সবাই এই কন্টেন্টটাকে পছন্দ করবা, লাইক করবা। তো তোমরা সবাই প্লিজ আমাকে সাপোর্ট করো, যাতে আমি এই বাংলায় এই কন্টেন্টটাকে একদম একটা ভালো জায়গায় নিয়ে দাঁড় করাতে পারি, আর ভবিষ্যতে আরও ভালো ভালো মানে জায়গা এক্সপ্লোর করে তোমাদের দেখাতে পারি এরকম ক্যাম্প করে। তো তোমরা সবাই ভাবে সাপোর্ট করতে থাকো। আজকের ভিডিওটা জাস্ট এইটুকুই, কারণ এই ভিডিও মানে এইটা আসলো, আর চ্যানেলে নতুন কোনো ভিডিও আসছে না। এরপরে নেক্সট একদম ধামাকা আসতে চলেছে, কোথাও ক্যাম্পিং করব, যার ভিডিওটা আসতে চলেছে। তো তোমরা জুড়ে থাকো, দেখতে থাকো, সবাই ভালো থাকো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো নেক্সট টাইম দেখা হচ্ছে কোনো ফরেস্টে বা কোনো ক্যাম্পিংয়ে। তো টাটা, বাই বাই।